একদিন একটা ছেলে অফিস থেকে ফেরার পথে চিকেন কাবাব নিচ্ছিল। ঠিক তখনই সে একটা মেয়েকে দেখতে পায় আর প্রথম দেখাতেই তাকে ভালোবেসে ফেলে। তখনই একটা ডগি ছেলেটির কাছে এসে খাবার চায়। ছেলেটি তার কাবাব কুকুরটিকে দিয়ে চলে যায়, কিন্তু ছেলেটির জানা ছিল না কুকুর কারো উপকার ভুলে না। এই ছেলেটি যেখানে তার গাড়িটি পার্কিং করত, কুকুরটি আগে থেকে প্রতিদিন তার জন্য জায়গা ধরে রাখত যাতে সে গাড়িটি সেখানে পার্ক করতে পারে। আর কুকুরটি প্রতিদিন এভাবে গাড়িটিকে পাহারা দিতে থাকে। একদিন ছেলেটি অফিস থেকে বাড়ি যাওয়ার জন্য গাড়িতে উঠতে যাচ্ছিল। ঠিক তখনই কুকুরটি তার ব্যাগটি কেড়ে নিয়ে দৌড় দেয় আর ছেলেটিও কুকুরটির পেছন পেছন ছুটতে থাকে। তারপর এক জায়গায় গিয়ে দাঁড়িয়ে যায় আর সেখানে সেই মেয়েটিকে ছেলেটি দেখতে পায় যাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছিল। মেয়েটিকে দেখে ছেলেটি খুব নার্ভাস হয়ে পড়ে আর এই দেখে কুকুরটি তাকে কিছু বলতে বলে। আর তখনই সেই ছেলেটি মেয়েটিকে প্রপোজ করে দেয় আর মেয়েটিও তার প্রপোজ অ্যাকসেপ্ট করে নেয়। এটা দেখে কুকুরটি অনেক খুশি হয়ে যায়।